বন্ধুরা সবাই কেমন আছো? আশা করি অনেক ভালো আছো। আজকে একটি ব্লুটুথ হেডফোনের তার ছুটে গেছে, সেটা পুনরায় কানেকশন করে দেখাবো। দেখলাম তো কিভাবে স্পিকারটি খুলতে হলো, প্লাস দিয়ে ধরে খোলা হলো। আমরা এখানে একটু দেখে নিই, এখানে পয়েন্টটা একটু উঠে গেছে। এখন আমাদের বেশিরভাগই অনেক সময় হেডফোনের তারগুলা টান লেগে ছেড়ে যায়, এই জন্য নিজেই বাসায় রিপেয়ারিং করা সম্ভব। ভিডিওটা দেখতে থাকুন। এখন আমরা তারটা ঢুকিয়ে নিলাম। এখন এই ওয়্যারে যে ক্লিপ আছে যেটা আটকে থাকে, এই ক্লিপটা আমরা এখন একটু পিছন দিকে দেব। এর জন্য লকটা খুলে নিই। খুলে নিয়ে লুজ দিয়ে পিছন দিকে নিয়ে কাজ হচ্ছে না, এখন প্লাস দিয়ে ধরি। বাচ্চা এখন হবে সম্ভবত। এখানে আমরা একটা চাপ দিয়ে নিব। চাপ দিয়ে নিলাম, ওয়্যারটা একটু আলাদা করে নেই এবং একটু সোল্ডারিং করে নিই। কার্বন থাকে তো, এই জন্য সোল্ডারিং করে নিতে হবে। রিফ্রেশ করে আমাদের জ্বালা দিতে হবে। এখন স্পিকারের দুইটা টার্মিনালে আমরা এখন ঝালা দেব। একটা টার্মিনাল ঝালা হয়ে গেল, আর একটি টার্মিনালে ধরে সুন্দর করে ধরে ঝালাটা ঝালা হয়ে গেল। এখন আমরা পাওয়ারটা অন করে দেখব স্পিকারটি এর মাঝে সাউন্ড আসে কিনা। কেমন? পাওয়ারটা বাটনে চাপ দিয়ে ধরে অন করে দেখা যায় যে সাউন্ডটি আসলো। এখন আমরা পুনরায় এটা ফিটিং করব। এভাবে সমানভাবে বসিয়ে সুন্দর মতো করে ধরে একটা চাপ দিব। টং করে একটা আওয়াজ হবে, তাহলে বুঝবো যে ঘাট মতো সুন্দর হয়ে গেছে। আমাদের কাজটি কমপ্লিট।